আমরা এখন বিসি ফেরিতে ওয়েট করতেছি। আমাদের সাথে আছে মাস্টার জাহিয়ান। আব্বু হাই বলো বাবা। বাবা বাবা ইভান কিছু বলো, আমরা তো অলমোস্ট মিস করতে যাচ্ছিলাম ফ্লাইট। সেরকম অবস্থা। আব্বা আব্বা আচ্ছা আমরা দেখাই আমরা কোথায় আসলে। আমরা এখন ফেরিতে আমি বের হই, গাড়ি যেতে পারতাম অটো না করে। ওয়ালেটটা নেই, এই যে আমরা এখানে। ওকে আমরা একটু হেঁটে যাই, আরো বেটার জিনিস করতে হবে। তো গাড়ি এখানে সব গাড়ি ফেরিতে উঠছে, এটা আমাদের। এই আর কি, উপরে যাওয়া যায়, উপরে গেলে দেখা যাবে, বাট উপরে অলরেডি করছি, সো ডান।